বিজ্ঞানীরা একটি সাম্প্রতিক প্রতিবেদনে আমেরিকায় আরও একটি অত্যন্ত সংক্রামক রোগের বিষয়ে মানুষকে সতর্ক করেছেন। সম্প্রতি আমেরিকার কিছু মানুষ এবং গবাদি পশুর মধ্যে বার্ড ফ্লু বা এভিয়ান ইনফ্লুয়েঞ্জা সংক্রমণের ঘটনা জানার পর বিশেষজ্ঞরা সতর্কতা জারি করেছেন। H5N1 সংক্রমণ একটি গুরুতর রোগ জীবাণু এবং মানুষের জন্য মারাত্মক বলে বিবেচিত হয়েছে। শুধু তাই নয়, বিজ্ঞানীরা বলছেন মানুষের মধ্যে H5N1 সংক্রমণ বহুগুণ বেশি প্রাণঘাতী হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন এই রোগ প্রতিরোধে আক্রান্ত স্থানের মানুষের সতর্ক থাকা জরুরি। বন্য পাখি, হাঁস, মুরগি, অন্যান্য গৃহপালিত পাখি এবং গৃহপালিত পশুদের অর্থাৎ গরু সহ তাদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ এড়ানো উচিত।